হ্যালো বন্ধুরা, ক্যামটাসিয়া নাইনের রেকর্ডিং সময়ে আপনার অডিও যেন ফুলফিলভাবে আসে সেজন্য আপনাকে যা করতে হবে, অনেকেই প্রবলেমে পড়ে থাকেন। এখন আপনি দেখতে পাচ্ছেন রেকর্ডিং করতেছি, সেটা কিন্তু একদম লাউডলিভাবে এবং সুন্দরভাবে নিচ্ছে। তো এটা করার জন্য আপনাকে যে অপশনটিতে যাইতে হবে, প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে হেডফোন 100%, মানে সাউন্ডের অপশনে গিয়ে সাউন্ডে যেতে হবে। সাউন্ডে যাওয়ার পরে রেকর্ডিং অপশনে যাইতে হবে। রেকর্ডিং অপশনে যাওয়ার পরে দেখবেন মাইক্রোফোন, এখানে ডাবল ক্লিক করবেন। তারপরে লেভেলে যাবেন। এখন যদি কমে দেই, আমি কমে দিচ্ছি, আপনারা রেকর্ডিং তেমন বুঝতে পারবেন না। হ্যালো হ্যালো, এখন দেখেন ফুলফিলভাবে শোনা যাচ্ছে। আপনাদের প্রথমে এটা মাঝখানে দেওয়া থাকবে, যার কারণে বেশি জোরে রেকর্ডিং শুনতে পারবেন না। যখন এটা ফুল করে দিবেন বা এটা ফুল করে দিবেন, এটা মাঝখানে থাকবে। আপনারা এটা ফুল করে দিবেন, তাহলে আপনার ভয়েসটি সুন্দরভাবে শোনা যাবে। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।